হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সঞ্জিতাস ওয়ার্ল্ড। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমার গলাটাও আগের থেকে অনেকটা ভালো আছে। দেখতে পাচ্ছ, তোমাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। বিরিয়ানির রেসিপিটা শেয়ার করেছিলাম, তার সাথে খাওয়ার জন্য একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। এটার জন্য না আগুন লাগবে না তেল লাগবে, তবুও খেতে অসাধারণ হয়। তার জন্য কয়েকটা উপকরণের প্রয়োজন। এক হলো টক দই, শসা, পেঁয়াজ, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাটা একটু অল্প পরিমাণে নিয়েছি, যে যা স্বাদ অনুযায়ী নিতে পারো। এবার আমি সব কটাকে একে একে কেটে নেব। তোমাদের সাথে অনেক দিন আগেই একটা বিরিয়ানির রেসিপি শেয়ার করেছিলাম, যেটা তোমরা ভীষণ পছন্দ করেছিলে। সেই রেসিপিটার সাথেই, সেই বিরিয়ানিটার সাথেই খাওয়ার জন্য একটা নতুন রেসিপি নিয়ে এলাম। এই রায়তা দিয়ে বিরিয়ানিটা খেতে অসাধারণ লাগবে। এই দেখো বন্ধুরা, আমি শসার খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর এই দিকে আমি গাজরের খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এবার শসা আর গাজরটাকে আমি কুচি কুচি করে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেব। তোমরা যদি এইভাবে পাতলা পাতলা করে সরু সরু করে না কাটতে পারো, তাহলে তোমরা চপার মেশিনও ব্যবহার করতে পারো। আমি এই পেঁয়াজ কাটার যে ছুরিটা হয়, সেটা বড্ড ধারালো হয়, ওটা দিয়েই এত সরু সরু পাতলা করে কেটেছিলাম। এগুলো যদি মোটা হয়ে যায় তাহলে খেতে ভালো লাগে না। তার জন্য যতটা পারবে ততটা সরু করে কাটবে। এইভাবে করে সরু করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি সমস্ত শসাটাই। দেখো বন্ধুরা, আমি এইভাবে করে সরু সরু করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার সমস্ত শসাগুলো আমি প্লেটের ওপর তুলে নিচ্ছি। এরপরে আমি গাজরটাকে কদ্দুকচে ঘষে নেব। কারণ হচ্ছে এটা গ্রেটারেই আমাকে ঘষতে হবে। তার কারণটা হচ্ছে এটা কুচি কুচি করলেও গাজর দেখবে একটু শক্ত শক্ত লাগে, তাই ভালো করে ঘষে নিয়েছি। এবার হলো পেঁয়াজের পালা। পেঁয়াজটাকেও দেখো যতটা পেরেছি ততটা সরু ছোট ছোট করে কেটে নিয়েছি। একদম কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি। সেই পেঁয়াজগুলোকে তুলে নিলাম। এবার আমি কাঁচা লঙ্কাটা কাটবো। কাঁচা লঙ্কাটাকেও যতটা পারবে একদম কুচি কুচি করবে, যাতে মুখে পড়লেও ঝালটা সেরকম অনুভব না হয়। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি টমেটোটা কেটে নেওয়ার প্রসেস। একটু নাটক করে নিলাম, নাটক করে হাতে চাপা দিয়ে টমেটোটাকে কেটে নিলাম। একদম টমেটোটাকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। লাল লাল টমেটো সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। একটু লাল টমেটো নেবে, কিন্তু একটু শক্ত নেবে, বেশি নরম নিলে বড্ড জল বেরোবে টমেটো দিয়ে। দেখো বন্ধুরা, প্লেটটা দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে করে আমি 4টে আইটেম আর কাঁচা লঙ্কা, মানে টোটাল 5টা আইটেম কেটে নিয়েছি। আর এখানে আমি 200 গ্রাম দই নিয়েছি। তার মধ্যে থেকে প্রায় 100-র ওপরে দই আমি এখানে নিয়ে তোমাদের রায়তাটা বানিয়ে দেখাচ্ছি। আমি চামচের সাহায্যে দইটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার দইটাকে আমি ফাটিয়ে নিয়েছি ভালো করে। তারপর এর মধ্যে আমি ওই 25 ml মতো জল অ্যাড করলাম। তারপরে একে একে সমস্ত সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। শসা, পেঁয়াজ, গাজর, টমেটো সমস্ত কিছু একে একে মিশিয়ে দেবো। আমি একটু বেশি পরিমাণেই কেটে ফেলেছি, অতটা পরিমাণে এই দইতে হবে না, আমাদের অতটা পরিমাণের প্রয়োজন নেই। তবুও তোমরা এইভাবে করে স্যালাডও খেতে পারো, বিট নুন ছড়িয়ে, চাট মশলা ছড়িয়ে, সেটা খেতেও তোমাদের ভালো লাগবে। এখান থেকে আমার যেইটুকু প্রয়োজন সেইটুকু আমি বাটিতে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এই পরিমাণে তুলে নিলাম বাটিতে। 200 দইয়েই যদি পুরোটা বানাতাম হয়তো পুরোটা লেগে যেত, কিন্তু আমাদের বাড়িতে লোক সংখ্যা কম, মাত্র 3 জন, তাই এইটুকুতেই হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে 2টো উপকরণ মেশাবো। এক হলো ব্ল্যাক সল্ট, 2 হলো চাট পেপার। এবারে হচ্ছে চাট মশলা আর কি। ব্ল্যাক সল্ট আমি মেশাবো। আমি এখানে সাদা নুন ব্যবহার করিনি, এখানে আমি বিট নুন ব্যবহার করেছি। তোমরাও বিট নুন দেবে, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো হবে। এই দেখো, এখানে আমি এবার চাট মশলা দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণে চিনি আমি এর মধ্যে অ্যাড করছি। এটা অপশনাল, চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। এমনি খেতে দুর্দান্ত হয়। তোমরা বাড়িতে এটা ট্রাই করো, আর রেসিপিটা স্কিপ না করে শুরুর থেকে শেষ অবধি দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। বিরিয়ানিটা আশা করি অনেকেই বাড়িতে ট্রাই করেছো। তার সাথে এই রায়তাটা বানিয়ে একদিন আমার কথা শুনে খেয়ে দেখো, তোমাদের আশা করি অনেক ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে শুরুর থেকে শেষ অবধি দেখো। আর ভিডিওটা ভালো লাগলে আমায় কমেন্ট করে জানিও, লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে প্লিজ ভুলে যেও না, নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। বাই ফ্রেন্ডস।